অভিমন্যুর যুদ্ধারম্ভ। গৃহে প্রবেশিল যবে অভিমন্যু বীর, ভীম আদি যোদ্ধাগণ হইল অস্থির। নাহি দিল জয়দ্রথ প্রবেশিতে পথ, চিন্তাকুল হল বড় পড়িল বিপদ। ব্যূহ ভেদি গেল পুত্র নিজ বীরপণে, তাহাতে কহিল শুনি নির্গম না জানে। জানিয়া সমূহ সৈন্য মাঝে গেল রণে, সংকটে পড়িলে রক্ষা পাইবে কেমনে। হেথানা দেখিয়া বীর সৈন্য নিজ পাশ, জানিল নিশ্চয় বিধি করিল নিরাশ। উপায় কি আছে আর অপারের সিন্ধু, পড়িয়াছি পার নাহি বিধি মাত্র বন্ধু। এত বলি সাহস করিল মহাবীর, বাণ বৃষ্টি করি সৈন্য করিল অস্থির। এক রথে অভিমন্যু করে মার মার, দেখিয়া কৌরবগণ করে হাহাকার। চৌদিকে বেষ্টিত যত কুরু সৈন্যগণ, পিঞ্জর মধ্যেতে যেন পোষ্য পক্ষীরণ। না জানে বালক সেই নির্গমের সন্ধি, নীল যেন পড়িল হইয়া জালে বন্দি। তথাপি অভয় ধনু লইলেক হাতে, শাসিত করিয়া সৈন্য ভ্রমে এক রথে। জলদ বরিশে যেন কালে বরিশায়, ঝাঁকে ঝাঁকে অস্ত্র পরে ক্ষমা নাহি তাই। মাহুত মাতঙ্গ পরে তুরঙ্গ বহুত, কোটি কোটি সৈন্য মারে সংগ্রামে অদ্ভুত। অলস না হয় তনু সাহসী বালক, সৈন্যারণ্য দহে যেন হইয়া পাবক। প্রকাশেন পরাক্রম নাহি তার সীমা, বাঁকা নয় বালকের বিবিধ মহিমা। একমাত্র ধনুকের গুণে পঞ্চবান, না পারে সম্মুখে কেহ করিতে সন্ধান। কুমারের প্রতাপ দেখিয়া কুরুগণ, চিন্তাকুল দুর্যোধন বিষণ্ণ বদন। হেন কালে উলুক দুঃশাসনের নন্দন, অভিমন্যু সহ গেল করিবারে রণ। আইল সমর হেতু অভিমন্যু সঙ্গ, ইচ্ছিল পড়িতে যেন পাবকে পতঙ্গ। দেখিয়া আর্জুনি কোপে অনল সমান, গাল দিয়া বলে তুই বড়ই অজ্ঞান। কে দিল কুবুদ্ধি তোরে হইল ব্রহ্মশাপ, এই দণ্ডে দেখাইব আমার প্রতাপ। তেজ আশা কর বাসা সমনের ঘরে, বিলম্ব না হবে এই পাঠাই তোমারে। এত বলি ইঙ্গিত করিয়া এরে বাণ, তাহার বিক্রমে উলুকের উড়ে প্রাণ। এক বাণে ধ্বজ কাটি করে খণ্ড খণ্ড, আর দুই বাণে পারে সারথির মুন্ড। চারি বাণে কাটিলেক রথের চারি হয়, দুই বাণে উলুকেরে দিল জমালয়। উলুক পড়িল যদি লাগে চমৎকার, কৌরবের যোদ্ধাগণ করে হাহাকার। করি বহু বিলাপ কান্দেন দুঃশাসন, এক যোদ্ধা পতি মম উলুক নন্দন। সর্বশূন্য দেখি আমি তোমার বিহনে, গৃহে না যাইব আমি যাইব কাননে। তবে বৃষসেন বীর কর্ণের নন্দন, আর্জুনি সহিত গেল করিবারে রণ। করিয়া অনেক দর্প বৃষসেন বীর, এক রথে যায় তবে নির্ভয় শরীর। অভিমন্যু সহ তবে করে মহারণ, দেখি কোপে জলে বীর কর্ণের নন্দন। কাটিল রথের ধ্বজ মারি দুই বাণ, চারি বাণে চারি অশ্ব করে খান খান। আর দুই বাণ বীর এরে আচম্বিতে, সারথির মাথা কাটি পারিল ভূমিতে। অর্ধচন্দ্র বাণ এরে অর্জুন তনয়, এক ঘায়ে বৃষসেন হইল মৃত প্রায়। পুত্রভঙ্গ দেখি তবে কর্ণ মহাবীর, ক্রোধেতে পূর্ণিত অঙ্গ হইল অস্থির। বহু বিলাপয়ে কর্ণ সূর্যের নন্দন, মহাকোপে গেল তবে করিবারে রণ। বাঁচিয়া বাঁচিয়া কর্ণ এরে অস্ত্রগণ, অস্ত্র ব্যর্থ করে বীর অর্জুন নন্দন। তবে কোপে অভিমন্যু এরে 10 বাণ, কর্ণের কবচ কাটি করে খান খান। কবচ কাটিয়া বাণ অঙ্গে প্রবেশিল, মূর্ছিত হইয়া কর্ণ রথেতে পড়িল। মূর্ছিত দেখিয়া রথ ফিরায় সারথি, পলাইয়া গেল তবে কর্ণযোদ্ধাপতি। তবে তো লক্ষণ দুর্যোধনের নন্দন,
অভিমন্যু সহ গেল করিবারে রণ। যেই ক্ষণে আগু হইল ভানুমতি সুত, অভিমন্যু বীর তারে বলে ক্রোধচ্যুত। হিত বাক্য বলি তোরে ভাইরে লক্ষণ, এ মতো কুমতি তোরে দিল কোন জন। বাপের দুলাল তুই বড় প্রিয়তর, না করো সমর ভাই মম বাক্য ধরো। অনেক যতনে লোক রক্ষা করে দেহ, আপনি মরিলে সঙ্গে না যাইবে কেহ। এ সুখ সম্পদ আশা ছাড়ো কি কারণ, আমার বচন ধরো না করিও রণ। ইষ্ট বন্ধু জনক জননী খুড়া ভাই, মরিলে সম্বন্ধ আর কারো সঙ্গে নাই। ভালো রূপে দেখো ভাই সবার বদন, মম সঙ্গে রণে তোর অবশ্য নিধন। ক্ষমা চাহে আমারে যে হইয়া কাতর, হইলে পরম শত্রু ডর নাহি তার। অভয় দিলাম ভাই বলিলাম তোরে, সম্বরিয়া সমর চলিয়া যাহ ঘরে। তোমারে বধিলে সিদ্ধ হবে কোন কাজ, বরঞ্চ হবেন রুষ্ট শুনি ধর্মরাজ। সাক্ষাতে দেখিলে যত কর্মের বড়াই, পড়িলে আমার ঠাই আজি রক্ষা নাই। পলাইয়া গেল নারী সহিতে সমর, বাখানে কৌরবগণ যারে নিরন্তর। আমি তোরে বলি আজ অখণ্ডিত কথা, কাটিয়া ফেলিব কর্ণ শকুনির মাথা। বান্ধিয়া লইয়া যাব ধর্মরাজ আগে, এত বলি রক্তবর্ণ চক্ষু হইল রাগে। যেমন বলিল আর না করো বড়াই, বুঝিব কেমনে এড়াইবা মোর ঠাই। শুনিয়া কহিল তবে অর্জুন নন্দন, ধনুকের গুণে বান জুড়ি সেই ক্ষণ। দুই বানে রথধ্বজ হইল খণ্ড খণ্ড, আর দুই বানে কাটে সারথির মুন্ড। আর দুই বান এড়ে কি কহিব কথা, শকুণ্ডল কাটি পারে লক্ষণের মাথা। দেখি দুর্যোধন শোকে হইল অচেতন, ভূমে গড়াগড়ি দিয়া করো এরোদন। প্রাণের নন্দন মোর অতি প্রিয়তর, হাহাকার করে রাজা হইয়া কাতর। ভ্রাতার মরণ দেখি পদ্মবীর বেগে, হাতে ধনু করি গেল অভিমন্যু আগে। যেই বেগে আগু হইল পদ্মবীর বর, দুই বানে কাটিলেক অর্জুন কোমর। দুর্যোধন দেখি পুত্র হইল সংহার, ভূমিতে পড়িয়া রাজা করে হাহাকার। পুত্র শোকে দুর্যোধন হইল কাতর, বংশনাশ কইল মোর অর্জুন কোমর। দুই পুত্র শোকে রাজা শোকাকুল মন, হাতে গদা করি ধায় করিবারে রণ। অর্জুনি বলিল আর কারে নাহি চাই, পাণ্ডু বংশ শত্রু দুষ্ট তোরে যদি পাই। তুমি দুঃখ দিলে পিতা আদি পঞ্চজনে, কপট পাশায় যিনি পাঠাইলে বনে। মোরা বনবাসী তব সব অধিকার, এত অবিচার বিধি কত সবে আর। পাছে নাহি পলাইও প্রাণে পেয়ে ভয়, রহিয়া করহ যুদ্ধ কুরু মহাশয়। না করিহ অবজ্ঞা বলিয়া শিশু মোরে, ফিরিয়া যাইতে সাধ না করো অন্তরে।